কাঁঠাল গাছের যে মুচিগুলো নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে সেটা এরকম ভেঙে ফেলে দিবেন। এর কারণ কি জানেন? এই কাঁঠালের মুচিতে এই যে দেখেন এক ধরনের ছত্রাক লাগে, আর এই ছত্রাকের কারণে কিন্তু এই কাঁঠালের মুচি নষ্ট হয়। আর এই ছত্রাক এরকম গুঁড়ো গুঁড়ো ধরনের, এই ছত্রাক যখন উড়ে অন্য মুচিতে লাগবে তখন সেই মুচিটাও সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এজন্য এই ছত্রাক লাগা কাঁঠালের মুচি আপনার সঙ্গে সঙ্গে ভেঙে ফেলে দিবেন, তাহলে অন্য মুচিগুলো ভালো থাকবে। এই যে দেখেন এখানে এই যে একটি মুচিতে ছত্রাক লেগেছে, এর গুঁড়া এখানে উড়ে এসে লেগেছে, আর এই গুঁড়ো উড়ে এসে লাগার কারণে দেখেন এটাতেও ছত্রাক লেগে নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, কাঁঠালের যে মুচিতে ছত্রাক লেগে অলরেডি নষ্ট হয়ে গেছে সেটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে আপনারা সেখান থেকে ছিঁড়ে ফেলে দিবেন, তাহলে অন্য যে মুচিগুলা সেগুলা ভালো থাকবে।